বন্ধুরা, গ্রেট ইন্ডিয়ান ফুড উইথ বাসন্তী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ চলে এসেছি বাঙালির খাবারের রেসিপি নিয়ে, শুক্তো। কেটে রাখা আলু, উচ্ছে, বেগুন, সজনে ডাঁটা, পেঁপে, কাঁচকলা আর রাঙা আলু, 1 চামচ রাঁধুনি বাটা, 1 চামচ কালো সর্ষে ও সাদা সর্ষে একসাথে বেটে নেওয়া, 2 চামচ পোস্ত বাটা। এখানে একটা কড়াই গরম করে আমি দিয়ে দিচ্ছি 100 গ্রাম মতো সর্ষের তেল। তেল গরম হলে প্রথমে দিয়ে দিচ্ছি 17-18টা বড়ি। এই বড়িগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। বড়ি ভেজে নেওয়ার পর ওই তেলে আমি বেগুনগুলো ভেজে তুলে নেব। এবার কেটে রাখা উচ্ছেগুলো ভেজে তুলে নেব। কেটে রাখা কাঁচকলার টুকরোগুলো ভেজে তুলে নেব। দিয়ে দিচ্ছি 1/2 চামচ 5 ফোড়ন। 5 ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বের হলে একে একে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা আলু, কেটে রাখা পেঁপে আর রাঙা আলু। ওপর থেকে ছড়িয়ে দেব 1 চামচ রেগুলার নুন। সমস্ত সবজি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। সাদা সর্ষে ও কালো সর্ষে একসাথে বেটে নেওয়া পোস্ত বাটা আর রাঁধুনি বাটা দিয়ে দেব। সমস্ত মশলা একটু সবজির সাথে নাড়াচাড়া করে নিতে হবে। মশলা যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এখানে আমি অনেকটাই নারকেলের দুধ ব্যবহার করেছি, তার কারণ এই রান্নাটায় আমি এক্সট্রা কোনো জল ব্যবহার করব না। আপনারা চাইলে এক্সট্রা জল ব্যবহার করতেই পারেন। ঢাকনা দিয়ে 5 মিনিট মতো সিদ্ধ হতে দেব। সজনে ডাঁটাগুলো দিয়ে দেব। নাড়িয়ে চাড়িয়ে আবারও 5 মিনিট সিদ্ধ হতে দেব। পেঁপেটা কত সুন্দর সিদ্ধ হয়েছে আর আলু ও সজনে ডাঁটাগুলো কত সুন্দর সিদ্ধ হয়েছে। ভেজে রাখা বড়ি, বেগুন, কাঁচকলা, উচ্ছে কড়াই সবজির মধ্যে মিশিয়ে দেব। হাফ চামচ নুন দিয়ে দিলাম। বেশি নুন দেব না, আগেও আমি নুন ব্যবহার করেছি। 2 চামচ চিনি দেব। নুন ও চিনি আবারও ভালো করে মিশিয়ে দেব। আগে থেকে জ্বালিয়ে রাখা লিকুইড দুধ কিছুটা পরিমাণে দিয়ে দেব। দুধ দেওয়ার পরে গ্যাসের ফ্লেম লোতে রেখে 5 মিনিট ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। ওপর থেকে 2 চামচ ঘি দিয়ে দেব।
হালকা হাতে মিশিয়ে নেব। একদম খুব সিম্পল এবং খুব টেস্টি শুক্তো আমার রেডি। নিজে খেয়েও যেমন তৃপ্তি হবে, আবার কাউকে খাওয়ালেও তৃপ্তি পাবেন। পুরনো বন্ধু হয়ে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন।